আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে জিনিসটা আসলে বিশেষ করে যারা প্রজেক্ট ইঞ্জিনিয়ার এবং কি ডিজাইনার এবং কি সবাই যারা ইঞ্জিনিয়ারিং লাইনে, এটা সব ধরনের ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রেই প্রয়োগ হয়। বিশেষ করে আমি যেহেতু রেফ্রিজারেশন এন্ড এয়ার কন্ডিশনিং নিয়েই কাজ করি, এইচভিএসি সিস্টেম নিয়ে, তো আমরা তাহলে আজকে দেখব এইচভিএসি সিস্টেমে এই জিনিসটাকে কীভাবে প্রয়োগ করে। তো এর নামটা হচ্ছে সেকশন ড্রয়িং। সেকশন ড্রয়িংটা আসলে কি? সেকশন ড্রয়িং হচ্ছে একটা বিল্ডিং বলেন বা একটা জিনিস, একটা প্রোডাক্ট বলেন বা একটা মেশিন বলেন, এক সাইড থেকে দেয়া, অনেকেই এটাকে সাইড ভিউ বলতে পারে। তাহলে দেখেন যে এই জায়গাতে ধরেন অনেকগুলা ডাক্ট আছে। এই যে দেখেন একটা পাইপ আছে, এই যে একটা পাইপ আছে, এই যে একটা পাইপ, এই যে এটা একটা ডাক্ট, এটা একটা ডাক্ট, এইটা একটা ডাক্ট, এই যে এখানে আরেকটা ডাক্ট আছে। তাছাড়াও এখানে দেখতে পারবেন ড্রেন লাইন আছে, ফায়ারের পাইপ আছে, ইলেকট্রিক্যাল ট্রে আছে, যেটা আবার ইলেকট্রিক্যাল ট্রে, এটা আবার একটা ওয়াল হবে। তাহলে এই জিনিসটা কিভাবে কাজ করতে হবে, কে কোন লেভেলে কাজ করবে, মানে তার কার হাইট লেভেল কতটুকু হবে, কে কোন দিক দিয়ে পাইপটা নিয়ে যাবে, এই জিনিসটা নিয়ে কাজ করতে প্রবলেম হয়। তো তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নিন, দ্রুত সাবস্ক্রাইব করে নিন, আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন তাহলে শুরু করা যায়। আমরা তাহলে সেকশন ড্রয়িং কীভাবে শুরু করতে হয়, তাহলে আমাদের করতে হবে কি, এখানে কি আছে, একটা ডাক্ট, এই যে একটা ডাক্ট, এই যে একটা পাইপ, এই যে একটা পাইপ, এই যে একটা পাইপ, ড্রেন পাইপ, এখানে আরেকটা ডাক্ট, এছাড়াও আমাদের এই যে এখানে ইলেকট্রিক্যাল কেবল ট্রে। তারপরে আমরা তাহলে এটা নিয়ে কাজ করবো। তাহলে এই যে দেখতে পাচ্ছেন, তো আমি একটা অলরেডি করে ফেলছি এখানে, যে ফ্লোর লেভেল কতটুকু হবে। প্রথমত আমি করছি কি, এখানে এটা আমার একটা রাইজারের শেপড, এখান থেকে আমার রাইজারটা উঠবে। আর এখানে এটা হচ্ছে আমাদের ফল সিলিং। ফল সিলিংটা হবে আমার করিডোরে। এটা কিন্তু একটা করিডোরের ড্রয়িং, আমি আগেই আপনাদের দেখাইছি, আপনারা হয়তো ড্রয়িং দেখে চিনতে পারছেন যে করিডোরের হাইটটা হবে আমার সিলিংয়ের হাইট ফ্লোর থেকে 2600 মিলিমিটার। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে দিক দিয়ে আমার একটা পাইপ রান করবে, তারপরে এখানে আমার আরেকটা পাইপ রান করবে। এটা একটা চিল ওয়াটার পাইপ, রিটার্ন, উপরেরটা রিটার্ন, নিচেরটা হচ্ছে সাপ্লাই। তো উল্টা পাল্টা হতেও পারে, এটাও রিটার্ন, ওটা সাপ্লাই হতে, ওটা রিটার্নের সাপ্লাই হতে পারে। তারপরে ওখানে আমি 3টা ডাক দেখিয়েছিলাম, আপনি দেখেন, এই যে একটা ডাক, এই যে একটা ডাক, এই যে একটা ডাক। তাহলে কি হবে, এই ডাকগুলো আমি করছি কি, একদম এই যে ভীম বরাবর উপরে বসিয়ে দিয়েছি এই ডাক 3টা। দেওয়ার পরে আমার যেহেতু ডাকগুলো থেকে সাপ্লাই, রিটার্ন, আমার অনেক ডিফিউজার বা লিনিয়ার গ্রিল বা গ্রিলের কানেকশন করতে হবে, এই জন্য দেখেন আমি একটা নিচের দিকে একটা নেক নামিয়ে দিছি, মানে এই রুটটা হবে এইভাবে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে আমার যে রেড কালার যে পাইপটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার ফায়ারের পাইপ। এই ফায়ারের পাইপ আবার ঠিক এই লেভেলে আসে, নিচের দিকে আসে স্প্রিংলার, এটাকে বলি স্প্রিংলার তো আপনারা সবাই চিনেন, যারা ইলেকট্রোমেকানিক্যাল নিয়ে কাজ করেন, MEP সেক্টরে কাজ করেন, তারা চিনেন। ফায়ারও কিন্তু একটা আসলে রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং ডিপার্টমেন্ট, যেমন তার পাশাপাশি একটা সাবজেক্ট, একটা কাজ শিখতে আরেকটা আসলে করা যায়, যেমন মেকানিক্যাল, দুটাই তো মেকানিক্যালের ডিপার্টমেন্ট। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আমাদের ড্রেন পাইপ, এসি ড্রেন পাইপ। তার মানে কি, আপনারা আশা করি সবাই বুঝতে পারছেন। এই যে আমি ডাক্টের নামও দিয়েছি, এটা হচ্ছে সাপ্লাই ডাক্ট, এটা হচ্ছে ফ্রেশ এয়ারের ডাক্ট, এটা হচ্ছে রিটার্ন এয়ারের ডাক্ট। আর এই করিডোরের সাইজটা হচ্ছে 2700, আর এই ভীম থেকে এতটুকু হচ্ছে 1950। তার মানে কি, এই ড্রয়িংটা যখন একটা প্রজেক্ট ইঞ্জিনিয়ারকে দেওয়া হবে, তারা খুব সহজে কাজ করতে পারবে। ধরেন যে প্রত্যেকটা ড্রয়িং ফ্লোরে যায়, একই লেভেলে যায়, ড্রেন পাইপটা সিলিং থেকে এইটুকু নিয়ে নেবে, তারপরে ফায়ারের পাইপটা এখানে নিয়ে নেবে। তারপর আরও একটা 2টা জিনিস দেখেছি, পাওয়ার কেবলের ট্রে। আপনারা যে কেবল ট্রে নেবেন, এখানে 2টা ট্রে থাকে, একটা হচ্ছে হাই ভোল্টেজ আর একটা লো ভোল্টেজ। লো ভোল্টেজ বলতে কি, আপনারা জানেন, লো ভোল্টেজ হচ্ছে সিগন্যাল কেবলগুলো, আর যদি হাই ভোল্টেজ কেবল যেমন পাওয়ার কেবল যদি একই জায়গায় থাকে, তাহলে দেখা যায় সিগন্যাল নিতে এই ভোল্টেজের কারণে আমাদের আপ ডাউন করে, সিগন্যাল নেয় না, ছেড়ে দেয়। এই জিনিসটা আপনারা আসলে যারা কাজ করেন তারা অবশ্যই জানেন, আর যারা জানেন না জেনে নেন যে সিগন্যাল কেবল কোনো সময় পাওয়ার কেবলের সাথে নেওয়া যায় না, বা নিলেও অনেক সময় কাজের প্রবলেম হতে পারে, আপনার নেটওয়ার্কিংয়ের প্রবলেম হতে পারে। এই জন্য আপনারা খেয়াল রাখবেন যাতে সিগন্যাল কেবল কোনোভাবেই পাওয়ার কেবলের আশপাশে না যায়, একটুটা ডিস্টেন্স রাখবে। এই জন্য এই সিগন্যাল কেবলগুলো সবসময় অনেক চিকন হয়ে থাকে। এই জন্য দেখেন যে অল্প একটু জায়গা দিয়ে আছে, এই দিক দিয়ে কি হয়ে যাবে। আর পাওয়ার কেবল এখানে কিন্তু একটু মোটা সাইজের পাওয়ার কেবল হয়ে যায়, অনেকগুলো কেবল হয়ে যায়, এই জন্য এখানে এই পাওয়ার কেবলটা নেওয়া হয়েছে। তাহলে আশা করি সবাই বুঝতে পারছেন। আর এই জিনিসটা যারা প্রজেক্ট ইঞ্জিনিয়ার এবং ডিজাইনার, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। যারা বিশেষ করে ডিজাইন করতে ইচ্ছুক এবং ডিজাইন শিখতে ইচ্ছুক এবং কি নতুন ডিজাইনার হিসেবে জয়েন করেছেন, নতুন কাজ করতেছেন, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং কি যারা ডিজাইনার হতে চান, তাদের এই জিনিসগুলো খুব ভালোভাবে শিখতে হবে।
তো আপনারা যারা এই টাইপের ডিজাইন ড্রয়িং শিখতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমার অ্যাবাউট সেকশনে যে ওখানে ফেসবুকের লিঙ্ক আছে এবং কি আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে। আপনারা অবশ্যই ফেসবুকের যে প্রোফাইল লিঙ্ক আছে ওখানে আমাকে নক করলে পাবেন। তাছাড়া আমার একটা মেল অ্যাড্রেস আছে, সেখানেও আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।